জীবনা
আমি তো লাগে না আর নাই যাম না তোমরা আমার লাইন মধ্যে বান্ধা রাখো কে আমারে তোমরা মারো কি লাগা জানো বাবা তোমরা যখন আমার মারো না আমি না মেলা দুঃখ পাই তোমরা আমারে খালি কও ওই বলছি তুই পাগল হয়ে গেছিস তুই কেমন হয়ে গেছিস আমি তোমার জান লাইন যাব না বাবা আমি দুঃখ দিছি আল্লাহ রাসূলের কসম করে কইবার পারি রতনকে আমি মারি নাই জিন্দাই আছে ওই পাহাড়ি অঞ্চলে উজান গায়ে না হেরে আমরা পাইছিলাম আমি রতনকে খুলে আমার লেগে যাইতাছি রতনকে না লই আমি ফিরাম না বাবা তুমি বংশীর লয়ে লাই যাও রতনকে যদি আমি ফিরে না আনতে পারি বাবা আমি আর তোমার সামনে আমার এই পোড়া মুক্ত করে দেখাবো না চল বেটি লয়ে চল আমায় মারবা না তুমি যাও বাবা আমি যাব না তোমরা আমারে খালি মারো আমি আর যাব না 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 চল মা তোরে আর কেউ মারবো না মা তোরে আর কেউ মারবো না চল মা চল মা লয় চল তাইলে চলো চলো মাইরো না কিন্তু আমারে ও বাবা আমারে মারবা না তো না বেটি না আমি না মেলা দুঃখ পাই বাবা দুঃখ পাইবে না বেটি আমি কি আর চলতে পারছি না মাত্র থরথর করে কাঁপছে আমার বাবা থরথর কাঁপছে না তোমার দ্বারা আমার পথ চলতে পারছি না ওই তো আমাদের কেউ দেখে যাচ্ছে মামুনা আমাদের জন্য পথে বসে আছে মামুনা আমাদের জন্য পথে বসে আছে দাদু সাপ সাপ দাদু দাদু সাপ কোথায় কোথায় দেখি ওই তো দাদু ওই তো ও ভগবান কি করলে খাবো দাদু আমার মাথা ঘুরছে দাদু আমি মনে আর বাঁচবো না দাদু ও ভগবান দয়া করো প্রভু রাজবংশের শেষ দিন শিখা এমনি নিভিয়ে দিও না ঠাকুর এখন আমি কি করবো কোথায় যাবো ঠাকুর তবে কি বিন্দু কাকা কাছে
আসছি দিনভর রাতভর দিনভর রাতভর মানুষের মাথা শুধু মানুষের মাথা ভাঙা আর কেবল হরিবল আর কেবল হরিবল হরিবল বলা বহুত রাত হয়েছে বহুত রাত হয়েছে ইতনা রাইতে ইতনা রাইতে আন্দার লাগে আর কেউ আইবে না আন্দার লাগিতে কেউ আইব না যাই ঘর মে যাই যাই গরমে যাই সুসপ্ত রজনী নিঝুমের করে সবাই করেছে শয়ন শুধু জাগে পুত্রহারা জননের হাহাকার ধরণী ওই তো জ্বলছ অনেক চন্দনে জাতি তারা হতাশন না জানি কার ভাসি তিরিশ ধরিনি ওই জদূরে বয়ে যাচ্ছে যমুনা কল কল রবে কে যেন শ্মশানে মাঝে দাঁড়িয়ে কে কে তুমি আমি ডোম কি হয়েছে বাবু কি হয়েছে বাবু কি হয়েছে কি বাবু চাই তোদের কি চাই তোদের মৃতের সৎকারের ব্যবস্থা করতে পারবে বিরিতের সরকারের ব্যবস্থা করতে পারবে ইতনা রাইতে বাবুজি ইতনা রাইতে বাবুজি 500 রুপয়া দিতে পারবে 5 রুপিয়া দিতে পারবে এই নাও টাকা এই নাও টাকা ওখানটা কষ্ট আছে ওখানকার কাষ্ট আছে আর ওই যে যমুনা ওই যে যমুনা ওই জায়গাতে পানি লিয়া ওই জায়গাছে পানি লিয়া কা করিয়া নে সৎকার করে এলে ইতনা রাইতে ইতনা রাইতে আমি থাকিবে না আমি থাকিবে না চলিয়া যাইতেছি আমি চলিয়া যাইতে আছি ওই তো রতন আমি যাই বলছিলে ডাক ধরে লয়ে আছি বলছি যাই আমি স্নানের জলের ব্যবস্থা করে যাই যাই আমি স্নানের জলের ব্যবস্থা করি আমি ছানের দলের ব্যবস্থা করি ভগবান দেখো না, দেখা দাও যদি কায় মনে জীবন ভর তোমার পূজা যদি কায় মনে আমি জীবন ভর তোমার পূজা করে আর যদি আমি সত্য সত্য হয়ে থাকি আর যদি আমি সত্যি হয়ে থাকি তাহলে আমার বিপদ মুহূর্তে তাহলে আমার বিবাহ মুহূর্তে তুমি দেখা দাও তুমি আমাকে দেখা ওই সাইয়া দেখ ওই যে তোর রতন কুমার রতন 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 কে তুমি কি চাই তোমার কি চাই তোমার বুইলা যা পড়ছি বুইলা যাপনছি দেখ সুস্না বলছি তুই তো একবার পারতাছস না কখন করে চিন্তা অহন্তরে চিনবারই পারে না পঞ্চি হ্যাঁ, আমি তোমায় চিনেছি আমি তোমায় চিনেছি পঞ্চি এই সময় তুমি এখানে কেন এ সময় তুমি এখানে কেন পঞ্চি রতন সুন্দর তুমি তুমি কত সুন্দর রতন তুমি আমার রত তুমি তুমি আমার রতন তোমার চোখে পানি তোমার চোখে পানি তুমি আমার লাগে কাম ও তুমি বুঝি আমার লাগা কাঁদতাছো আমার মারছে জানো ওরা না আমারে মারছে আমার পাইছে কোন দিয়ে আমার পায়ের মধ্যে শিকল দিয়া রাখছে কয় পঞ্জি কয় ওই পঞ্চি তুই দেওয়ান হয়ে গেছিস তুই পাগলি হয়ে গেছিস রতন তুমি তো আমার মাইরবা না রতন তুমি আমার বাবা না কও না তুমি আমার মাইরবা না ওই পাগলি সর সর শোনেন এই পাগলি সর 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 দেখ ওই কারে ধরে এইটা খবর যুবরাজকে ঢুকছে কারে ধরছে রে দেখ দেখ আবার যুবরাজকে ধরে বসে আছে দেখ দেখ আবার যুবরাজ আবার যুবরাজকে ধরে বসছে তুমি যুবরাজ তুমি তুমি যুবরাজ যুবরাজ হও না কও না রতন যুবরাজ তুমি যুবরাজ হ্যাঁ আমি তো যুবরাজ আমি জয়পুরের যুবরাজ আমার সব ছিল আমার সব ছিল সব হারিয়ে সব হারিয়ে সব পেয়ে আজ সব হারালাম ওই আমার সাথে এ আমার স্ত্রী অরুণাম আর ওই ছিল আর এ ছিল আমার একমাত্র নয়নের মণি খোকা ওকে সাপে কেটে ওকে সাপে কেটেছে ও মারা গেছে হাপে কাটছে তোমার খাওয়ালে হবে না তোমার সাওয়াল রে হাপে কাটছে আর ওই যে তোমার স্ত্রী আর ইনি তোমার স্ত্রী তুমি হিন্দু তুমি তুমি হিন্দু তুমি হবলই পাইবা রতন ও বলো পঞ্চি তুমি হকলই পাইবা তোমার সওয়াল বাঁচবো তোমার সাওয়ালও বাঁচবো তো আমার কি কিন্তু কও না রতন
আমার কি হইব? আমার খোকা বাজিবে। সর্দার যুবরাজ, সর্দার কো যুবরাজ, ওই যে পাগলি, কে ওই পাগলি? ওই পাগলি। কে এর পাগলি? নাম পঞ্চি। কে পাগলি? এর নাম পঞ্চি। এই মেয়েটি সেবা শুশ্রূষা এই মেয়েটি সেবা সুস্থতা করে আমাকে বাঁচিয়েছে। আমাকে বাঁচিয়েছে। এমন কেউ ছিল না, এমনটিও ছিল না। বোধহয় আমারই জন্য হয়তো আমার জন্য ওর এই অবস্থা, ওর অবস্থার জন্য আমি দায়। দুর্ভাগ্য আমার, দুর্ভাগ্য আমার। এই দুর্দশার কারণ এর দুর্দশার কারণ শুধু আমি। পঞ্চি, পঞ্চি, আমার আমার দত পঞ্চি, আমার রতনকে তুমি ফিরিয়ে দাও পঞ্চি। বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি হাসি মুখে তোমাকে আমি তাই দেব পঞ্চি। তোমার তপন, তোমার তপন বাইসবো। আমি তোমার কথা দিতেছি, তোমার ছাওয়াল আমি বাঁচাইয়া দিব। আমার তখন বাঁচবে। আমার তপন বাঁচবে পঞ্চি, আমার তপন বাঁচবে। আমার মা বলে ডাকবে, আমাকে আমার মা বলে ডাকবে। তুমি মোর খোকা ডাকবে। তুমি আমার খোকনকে বাঁচাও চিরদিন আমি তোমার দাসী হয়ে থাকবো। চিরদিন আমি তোমার দাসী হয়ে থাকবো। তোমার তপন বাঁচবো। রতন, তুমি কও না, ও রতন, তুমি কও না আমার কি হইব? পঞ্চি, ঠিক আছে, তুমি আর কাঁদবো না, ঠিক আছে। ও বুঝছি, তোমার খোকার লাইগা তোমার মন কাঁদতেছে, কিন্তু কই রতন, আমার লিগা তো তোমার মন কাঁদবে না। আচ্ছা, তোমার ছাওয়াল বাঁচবো, তোমার ছাওয়াল আমি বাঁচাইয়া দিব। বই, তুমি হইরা বউ। হ্যাঁ বৌমা, কাকুকে আবার ফিরে দাও। একটু আরে সোজা করে হয়ে দেন না। আপনারা হকতে হইরা বল। বেহুলার নাচন দেখি মহাদেব অতি অতি চাই, গর্জিয়া উঠিলেন ভগবতী মাই। পিঙ্গল পিঙ্গল কেশ ঠেকলো তার আকাশের গায়ে, তখন শোষাইয়া ওঠে মা মনসায়। ৩৩ কোটি সাপ তার জটাতে চমকায়, তখন শোষাইয়া ওঠে দেবী মনসায়। আর যদি থাকো বেশ তপন কুমারীর গায়ে, কোলের কোটা দিয়ে গাল দেব যে তোমায়। দোহাই তোর মার, দোহাই তোর বাবার, তপন কুমারীর জীবন রক্ষা করার। না রে পড়ছি, এই মন্ত্রে কাম হইব না বই। হাসা হাসাই হাফ ডাহন লাগবো। বাঁচবো বই। আমি যখন কথা দিছি তোমার তপন রে আমার জীবনের বিনিময় হইলো আমি বাঁচাইয়া দিব। ভাইজান, আমি একটু যাইমু আর আইমু।
ভাইজান ভাইজান বলছি রতন আমি রতন আমি তোমার কথা দিয়েছিলাম তোমার জীবনের বিনিময় আমার জীবনের বিনিময় তোমার রতন আমি বাঁচাই তাই তাই তোমার তখন আমি বাঁচাই দিচ্ছি ও রতন কও না রতন তুমি আমার ভালোবাসো একবার ভাইজান ও ভাইজান আমারে শক্ত করে ধরো না ভাইজান রতন ও রতন আমারে তোমার বুকটার মধ্যে জাবড়াই হও না বোন বিশ্বাস করো আমি জানতাম না যে রতন বিয়া করছে আমি তোমার রতন রে তোমার হাতে তুল্লা দিয়া গেলাম আমারে তোমরা বেতে মিলা মাফ কইরা দিও সাজিয়ে গুজিয়ে মনে সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে মনে সাজিয়ে গুজিয়ে
এইটা তুই কি করলি রে বল, এইটা তুই কি করলি? শোনো ভাই সিরাপ, একে এমন স্থানে কবর দিবে, একে এমন স্থানে কবর দেবে তার পাশে যেন আমার শ্মশান তৈরি হয়। তার পাশেই যেন আমার শ্মশান তৈরি হয়। বাবা তপন, তোমার প্রাণদায়িনী কবরের পাশে করে দেবে মসজিদ, আর তার তারই অধরে আমার চিতায় করে দেবে মন্দির, মসজিদ দেবে আজান, হিন্দু বাজাবে শঙ্খধ্বনি, ধ্বনি একত্রিত হয়ে সাক্ষ্য দেবে হিন্দু মুসলিম ভাই ভাই, সাম্যতার বন্ধনে এক সূত্রে বাঁধা, সাম্যতার বন্ধনে এক সুতে গাথা, এই হবে হিন্দু মুসলিম, এই হবে হিন্দু মুসলমানের ভাই ছিড়া, ভাই ছিড়া। তোমাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো তোমাদের ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না, তোমাদেরকে আমি কোথাও যেতে দেব না। তোমাদেরকে আমি কোথাও যেতে দেবো না। চলো পঞ্চীকে চিরদিনের মতো চলো ঘুম পাড়িয়ে দিয়ে পঞ্চীকে আমরা চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিয়ে আসি। কোনো প্রয়োজন নেই ভাইজি, ওরা জানে শুধু অভিনয় করতে, প্রাণ প্রতিষ্ঠা করতে জানে না। তুমি বুঝবে না রস, তুমি বুঝবে না রস, তুমি এইসব কিছুই বুঝবে না। আমার এই বুকে কত ব্যথা, ব্যর্থতাই কি আমার পুরস্কার? ব্যর্থতাই কি আমার পুরস্কার? এত বড় সাম্রাজ্য এত বড় সাম্রাজ্যের নিঃস্বর হয়ে আমার শান্তি হল না। আমার শান্তি হল না। রাজকুমারীকে তোমার রাজকুমারীদেরকে তোমাকে চাই। রসু ঘুরে ঘুরে 5টি বছর চলে গেল, ঘুরে ঘুরে 5টি বছর চলে গেল, তবু নন্দারানী তবু নন্দরানী নানা সংকল্প তার ভেঙে দেবো। সংকল্প তার ভেঙে দেব। হয় রাজকুমারী আমার হবে, হয় রাজকুমারী আমার হবে, হয়তো রাজা বাড়ি নইলে রাজা বেটাকে হত্যা করে তোর পূর্ব নন্দারানী ওর পূর্বে আমি নন্দারানীকে দিয়ে যাবো। আমি গ্রহণ করবো। নন্দারানীর পানি গ্রহণ করবো। তবে আমার নাম মহারাজ সর্বনাশ হয়েছে, কি সর্বনাশ হয়েছে? প্রতাপপুর দুর্গ আমাদের পতন হয়েছে। কখনো হতে পারে না। তবু হয়েছে মহারাজ। প্রস্তুত হও, আমি যুদ্ধে যাব। কোনো বাধা মানবো না। আমি কোনো বাধা মানব না, কথা শুনবো না। কথা শুনবো না। যাও, যুদ্ধের আয়োজন করো। আমি তাই যাচ্ছি না, যাও।
আমার একটা অনুরোধ মহারাজ, এই রতন কুমারের অভিষেক আরো 10 বছর আগে হতো, শুধু আমার কারণে হতে পারে মহারাজ। রতন কুমারের অভিষেক আমি নিজ হাতে করব মহারাজ। আমার এই দাবি। মুকুটটা ওর হাতে দাও, এক্ষুনি অভিষেকের পর্ব শেষ করব। সে অভিষেক